এস মজুমদার চিরোপ্র্যাকটিক। কি নাম? শেখ ফরিদ। তার বাড়ি তিতাস থানা। জি স্যার। তুমি থাকো কোথায়? বন্দরামপুর না, তোমার বিদেশে মালয়েশিয়াতে। সে থাকে মালয়েশিয়াতে থাকাকালীন সময় সে আক্রান্ত হয় দুইটা হিপ জয়েন্টে, ফেলবিক সহ। তো এই সব জায়গায় সে যেখানে যেখানে দেখাইছে, কোথায় কোথায় দেখাইছে বলতে? টমাটো দেখাইছে, একটু জোরে বলো। টমাটো দেখাইছে, কুমিল্লা টমাটো, তারপর ঢাকা কলেজ মেডিকেলে, তারপর গরিপুর, তাও সম্পূর্ণ মেরুদণ্ড বিশেষজ্ঞ। সবাই মেরুদণ্ড বিশেষজ্ঞ, মেরুদণ্ড নিয়ে কাজ করে, কিন্তু সব মেরুদণ্ড বিশেষজ্ঞরাই চিকিৎসা দিয়েছেন ওনাকে। কেউ তার হিপ জয়েন্ট দুটা চেক করেন নাই। তারপর বলে দিচ্ছে একটা আমরা রিপোর্টে বলে দিচ্ছে অলরেডি তার L5 অপারেশন করবে। প্রতিদিন থেরাপি দেওয়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার সে বলে দিয়েছে কিনা বলে L5 অপারেশন করার জন্য। তো এই মূলত আমরা বলতে চাই একটা জিনিস, যেটা আপনাদের কাছে যারা মেরুদণ্ড বিশেষজ্ঞ আছেন পৃথিবীতে, বাংলাদেশের বাইরে এবং গোটা পৃথিবীতে যারা স্পাইন নিয়ে কাজ করেন, যারা হিপ জয়েন্ট নিয়ে কাজ করেন, তাদেরকে আমরা বলবো দয়া করে একটু আপনাদের কাছে যখন রুগীটা যায়, রুগীটাকে আপনারা এইভাবে একটা ছিঁড়ে নেন। আসো জানালো ছিটে নেওয়ার পর যদি আপনারা ওই না পারেন রুগীর পায়ে ধরতে, রুগীর গায়ে হাত দিতে যদি আপনাদের সম্পূর্ণ কষ্ট হয়, আপনাদের যদি ভালো না লাগে, আপনাদের একজন অ্যাসিস্ট্যান্ট রাখেন, যে যা অল্প কিছু টাকা দিলে একজন অ্যাসিস্ট্যান্ট রাখা যায়। সেই একজন অ্যাসিস্ট্যান্টকে বলেন যে ভাই তুই এই লোকটার পাটা একটু এমনি এইভাবে ঘুরে দেখ, এভাবে ঘুরে দেখ, এই পাটা ঘুরে না কেন, পাটা কেন ঘুরে না? তো তাইলে আপনাকে ধরে নিতে হবে যে রুগীর হিপ জয়েন্ট খারাপ, হিপ জয়েন্ট এভিয়ান, হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, হিপ জয়েন্ট যথেষ্ট খারাপ হয়ে গেছে। হিপ জয়েন্ট খারাপ হওয়ার কারণে সে তার দুই পায়ে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা। এই অনুরূপভাবে এইটাও খারাপ, দুইটাই খারাপ। তা আপনারা শুধু MRI সিটি স্ক্যানের মধ্যে সীমাবদ্ধ থেকেন না থেকে একটু নিজে রুগীর বডিতে হাত দিয়ে একটু কিনা বলে রুগীদের প্রতি একটু সহানুভূতি দেখে কাজটা করলে আমার মনে হয় ভালো হয়। আমরা জানি আপনারা হিপ জয়েন্টের চিকিৎসা দিতে পারবেন না রিপ্লেসমেন্ট ছাড়া, অ্যাডজাস্টমেন্ট আপনাদের কাছে নাই। তো সেই ক্ষেত্রে আমরা তাকে আজকেই প্রথম চিকিৎসার জন্য প্রথম চিকিৎসা শুরু করবো, একটু পরে আমরা চিকিৎসার জন্য নিয়েছি আজকে। হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্টের প্রথম দিনের প্রথম সেশনের কাজ। দয়া করে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত ছাড়া হিপ জয়েন্টে কাজটা করা থেকে বিরত থাকুন, কারণ আপনি হিপ জয়েন্ট সম্পর্কে ভালো জ্ঞান না থাকলে আপনি হিপ জয়েন্টটা ভেঙে ফেলতে পারেন। একটু করে কালকে মহিলা আর দেওয়া যাবে না, কারণ ওই যে আঘাউড়ার ডাক্তার নাসিরের বোন আছে, তোলা পাত্র
কতদিন পর আসছে এখানে? একদম। আগে তো যে করে নিয়েছে, হ্যাঁ, আগে তো ওটাই নেই। উড়াইতে পারলে না উড়াইবা? একটু করে। ব্যাস। এই ধরো, এই ধরো। উঠো, উঠো। তোমাকে ডাক্তার সাহেবগণ যা যা নিষেধ করেছে, উবুর খেও না, একদা ফানিয়ালকে দিও না, এটা এটা করো না, তো ওইটা ভালো জিনিস আমাকে দিবা না, এইসব খুব কথা বলছে না। এখন নিচে বসো। বসবো? হ্যাঁ, কি বাজে বাজে? যেভাবে বসো। হ্যাঁ, নিষেধ করছে। বসো। ওরা নিষেধ করছে বলে আমরা নিষেধ করবো তা তো না। জি স্যার। ওদের নিষেধ ওদের কাছে, আমাদের কাছে তো নিষেধ নেই। জি স্যার। অনেক বাংলাদেশে আছে। এইভাবে যদি একটা লোক নিচে বসার থেকে বিরত থাকে, তাহলে সে ভবিষ্যতে জীবনে কাজকর্ম করবে কি দিয়ে? ওটা উপর এভাবে হাত নিচে নামো, একদম নিচে নামো। ওঠো, জায়গায় দৌড়াও, এখানে জায়গায় দৌড়াও, আরো প্রেশারে। লম্বা পায়, পিছনে পিছনে। তোমার কোমরে কোনো প্রবলেম? না স্যার। তো তাইলে কোমর অপারেশন করার জন্য নির্দেশ দেওয়া হলো কেন? এই বিষয়ে তোমার কি বলার আছে বলো। আসলে আমরা ডাক্তারের কাছে যাইতাম, আমরা তো অন্ধবিশ্বাসী, বুঝতাম না, যে যেটা কইতো সেটাই শুনতাম। যে অধ্যাপক, হ্যাঁ, অর্থোপেডিক, তারপর মেডিসিন বিশেষজ্ঞ অনেক ডাক্তারের কাছে আমি গেছিলাম। তারা এক একজনের ডাক্তার এক একটা বলছে। কেউ বলে নাই যে আমি ভালো হমু, কেউ বলছে অপারেশন করলে মেরুদণ্ড বাঁকা হয়ে যাবো, বা কনফার্ম দিতে পারে না। তোমার মেরুদণ্ডে তো কোনো সমস্যা নাই, আমার মেরুদণ্ডে যে এক এক ডাক্তার শেষ পর্যন্ত আমি ডক্টর
এস মজুমদার। এস মজুমদার স্যারের কাছে আমি আজকে আসছি। আসার পরে আলহামদুলিল্লাহ আজকে আমার যে ব্যায়ামগুলো করাইছে তাতে মনে হয় যে আমি পুরাটাই সুস্থ। যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ যে কিছুদিন যদি এবার আমার করা মনে হয় যে আমি পুরাটাই সুস্থ হয়ে যাবো। অপরদিকে তুমি এই যারা তোমার মতো এরকম রোগী আক্রান্ত দেশে বিদেশে আমি আছে, সব ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আমি মানুষের একজন প্রবাসী, আমার মতন প্রবাসী ভাইরা যারা আছেন যদি এরকম ধরনের কোনো এফেক্টে থাকে বা দেশে কোমরে, পায়ে, হাঁটুতে, এই শোল্ডারে বা মেরুদণ্ডে, মজুমদার স্যারের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আল্লাহ দিলে সুস্থ হয়ে যাবেন অতি তাড়াতাড়ি। আমরা প্রত্যেক রোগীর মোবাইল নাম্বার ভিডিওতে দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখেন রোগীদের সাথে আলোচনা করবেন যে আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা কীরকম, আমরা কি ধরনের কাজ করি। অপরদিকে আমরা কারোপ্র্যাকটিক কি, এই শব্দটাই অনেকে বুঝে না, এই শব্দটাই অনেকে বুঝে না। তো এইটা এখানে যদি এইটা চার দিয়ে যদি বলা হয় কারোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট লিখে দিলে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনেক বড় বড় ডাক্তারকে দিতে পারবেন। তো অনেক বড় বিশাল বিশাল ডাক্তার যারা একেবারে ডিসি ডক্টর অফ কারোপ্র্যাকটিক নামে একজন ডাক্তার আছে, সেই ডাক্তারদেরকে দেখতে পাবেন। দেখতে পাইলে পরে আপনারা খুব ভালো রেজাল্ট এবং পজিটিভ থাকবেন, তাই না? মানে এই কতক্ষণের এই যে এই তোমাকে আমরা যে এখন আধা ঘন্টা চিকিৎসা দিলাম, এই আধা ঘন্টা তুমি খুশি কিনা? জি স্যার। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ।